আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, ভালো থাকেন এই কামনা করি। তো ভিউয়ার্স, আজকে আমরা নতুন টপিক নিয়ে হাজির হলাম যে ওভারলকে যদি মেশিন অয়েল করে তাহলে কিভাবে সেটা রিমুভ করবেন বা সমাধান করবেন। ওকে, আমরা এ টু জেড সম্পূর্ণ এই 800 ওভারলকের অয়েল সিল এবং অয়েল বক্স কিভাবে সেটআপ দিতে হয়, কিভাবে নতুন করে লাগিয়ে নিতে হয় সেটা আমরা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার আগে আপনাদের মাঝে একটা প্রশ্ন রেখে দিতে চাই। আমার হাতে দেখতে পাচ্ছেন, এটাকে কি বলে অবশ্য আপনারা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। এটা আমরা বলি অয়েল সিল বা অয়েল সিল। তো আপনারা কি বলেন সেটা কমেন্ট করে জানিয়ে দিন, তাহলে আপনার কমেন্টের মাধ্যমে আরেকজনই শিখতে পারবে। ওকে, তো আমরা ফার্স্ট অফ অল মেশিনের কাছে গিয়ে আপনাদের দেখাই এই অয়েল সেল কেন পাল্টাইতে হয়। অনেক সময় বডিতে অয়েল স্পট করে, যেমন সাইড সিএম, তারপর আপনার প্যান্টের ইনসিএল বা মোড়া, এই যাই বলো ওভারলকে যত প্রসেস আছে, নিক জয়েন্ট, এই প্রসেসগুলিতে আপনার অয়েল স্পট করে। ওকে, তো আমরা মেশিনে সরাসরি আপনাদের দেখাই যে দেখুন কি পরিমাণ অয়েল এই মেশিনের ফিডব্যাক পার্কে এসে জমে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন অনেক অয়েল, এই যে এদিক দিয়ে সম্পূর্ণ অয়েল, এই অয়েল এই ফিডব্যাক বার দিয়ে এসে এখানে জমে আছে। দেখতে পাচ্ছেন মেশিন চালাইলেই কিন্তু অয়েল জমে থাকে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ অয়েল জমে গেছে। তো আমরা এই ফাংশন যত আছে সব খুলে নেব। হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি অয়েল সেল অথবা অয়েল সিল কিভাবে লাগাইতে হয়, কিভাবে সঠিকভাবে লাগাইতে হয় সেটা আমরা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সলিউশন দেব। ওকে, তো ছোট্ট একটা ইনপুট পর আমরা ফিরে আসছি বাকি ইনপুটালি আপনাদের এই প্রসেসগুলো দেখানোর জন্য। তো চলুন শুরু করা যাক। Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone. ওয়েলকাম ব্যাক। তো ফ্রেন্ডস, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে যে কিভাবে অয়েল সেল এ টু জেড সেটআপ করতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিন। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের নিচে কমেন্ট বক্স আছে, কমেন্ট করে জানিয়ে দিন। আমাদের যত সকল মেকানিক্যাল আছে সবার মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারে অন্য আরেকজন মেকানিক্যাল ভাই কাজ শিখতে পারবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন।